যাত্রাই না খারাপ, খালি বাসা পেলেই তো মেয়েদেরকে নিয়ে আসে। ও শালা তোর পুরে করে কিন্তু আমি আগুন জ্বালাই দেব। বাথরুমের কথা তো তুমি বলো নাই। কমন বললেই তো বাথরুম বোঝা যায়। আউ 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 তুমি কট খাওয়ার পর কি রিলেশনশিপ থাকে নাকি? ঢুকাচ্ছি থাপ্পড় গাল ফাটাই দেবো। শুধু হাগ। আরে ভাই এটা উঠে না কেন? উনি একজন অ্যাক্সিডেন্টের রোগী। আরে ভাই আমিও ফাঁসির আসামি। এই পল্টু পল্টু এই পল্টু, এই পল্টু পল্টু